এখন কিন্তু bKash অ্যাপ ইউজ করে আপনি কিন্তু ঘরে বসে এক্সট্রা ক্যাশ ইনকাম করতে পারেন। শুধু ইনকাম তা কিন্তু না, সাথে কিন্তু টিভি, ফ্রিজ এই টাইপের আরও নানা পুরস্কার কিন্তু আপনি পেয়ে যাবেন এই bKash অ্যাপ রেফার করে। সো এটার জন্য আপনাকে করতে হবে হচ্ছিল আপনার প্রথমে যে bKash অ্যাপটা আছে সেটাতে লগ ইন করবেন। bKash অ্যাপে লগ ইন করার পরে এই যে এখানে যে bKashের চিহ্নটা আছে এটাতে জাস্ট ক্লিক করবেন। করার পরে এখানের মধ্যে দেখতে পাচ্ছেন যে রেফার bKash অ্যাপ, এই যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। করার পরে আপনার যে অ্যাকাউন্ট আছে এখানের মধ্যে দেখতে পাচ্ছেন যে বোনাস পাবেন, মানে আপনি যদি কোনো কাউকে রেফার করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু বোনাস পাবেন হচ্ছিল 50 টাকা। সো এটার জন্য জাস্ট হচ্ছিল রেফারে ক্লিক করলেন। করার পরে এখান থেকে আপনি যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আপনি চাইলে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে আসলে 50 টাকা বোনাস জিতে নিতে পারেন প্রতি রেফারের জন্য। এই ক্ষেত্রে আপনার জন্য আরও এক্সট্রা পুরস্কার আছে, যেটা হচ্ছে যে আপনার সংখ্যা মানে রেফারের সংখ্যা যদি 101 থেকে 250 জনের মধ্যে হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে মানে এই যে অফার চলতেছে এই অফারের মধ্যে যদি হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি পাবেন হচ্ছিল ডিনার সেট। 251 জন থেকে আপনি যদি 350 জনের মতো রেফার করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনি পাবেন হচ্ছিল একটা স্ট্যান্ড ফ্যান। 351 জন থেকে শুরু করে আপনি যদি 500 জনের মতো রেফার করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনি পাবেন হচ্ছিল একটা সেলাই মেশিন। আর 501 জন থেকে শুরু করে আপনি যদি 1000-এর মধ্যে আপনি যদি রেফার সংখ্যা হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে পাবেন হচ্ছিল 43 ইঞ্চি স্মার্ট টিভি। আর যদি 1001 জন বা 1001 জনের উপরে যে কোনো আপনার হচ্ছিল রেফার সংখ্যা হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি জিতে নিতে পারেন 380 লিটারের একটা রেফ্রিজারেটর। সো বুঝতেই পারছেন যে মোটামুটি কিন্তু ভালো একটা গিফট থাকতেছে। এবার কথা হচ্ছে যে কিভাবে রেফার করলে আপনার প্রত্যেকটা রেফারই কাউন্ট হবে এবং সেক্ষেত্রে আপনি প্রত্যেক রেফারের জন্য তো 50 টাকা করে পাচ্ছেনই, সেই সুবিধাটা এবং সাথে হচ্ছিল এই গিফটগুলো পাবেন। মানে প্রপার প্রসেসটা কি, এই ক্ষেত্রে আপনার যে রেফারেল লিঙ্কটা হবে বা আপনি যে রেফারেল লিঙ্কটা জেনারেট করবেন, যেমন আমরা যেটা জেনারেট করছি সেটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনি চাইলে সেটাই ইউজ করতে পারেন। এছাড়াও আপনি যদি আপনার নিজের রেফার করতে চান তাহলে সেই ক্ষেত্রে এই রেফারেল লিঙ্কটা আপনি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করলেন বা কোনো ফ্রেন্ডকে দিলেন বা এমন কোনো পার্সনকে দিলেন যেই পার্সন bKash অ্যাপ কখনো ইউজ করেনি। যদি সে bKash অ্যাপ কখনো ইউজ না করে তাহলে সেই ক্ষেত্রে এই লিঙ্কটা ইউজ করে সে যদি bKash অ্যাপটা ডাউনলোড করে, ইনস্টল করে, bKash অ্যাকাউন্টে লগ ইন করে, করার পরে সে যদি একটা লেনদেন করে মানে এই অফার চলাকালীন সময়ের মধ্যে সে যদি কোনো একটা লেনদেন করে, ধর মোবাইল রিচার্জ বা যে কোনো টাইপের আপনার যদি লেনদেন করে, এবং এই ক্ষেত্রে আরেকটা ব্যাপার আছে সেটা হচ্ছে যে ওই ডিভাইস বা তার যে মোবাইলটা আছে এই হ্যান্ডসেট আগে কখনো bKash অ্যাপ ইউজ না করে থাকলে তাহলে সেই ক্ষেত্রে আপনি পেয়ে যাবেন হচ্ছিল 50 টাকা বোনাস। আর এই বোনাসটা আপনি হচ্ছিল 2 কর্মদিবস মানে এই লেনদেনের পরে 2 কর্মদিবসের মধ্যে আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। এবং মজার কথা হচ্ছে যে এই ক্ষেত্রে এমন একজন পার্সনকে আপনি আসলে রেফার করলেন যে কখনো bKash অ্যাকাউন্টে নেই, যদি সেটাও না থাকে সেই ক্ষেত্রেও যদি এই লিঙ্কটা ইউজ করে সে bKash অ্যাপ ডাউনলোড করে, bKash অ্যাপের মাধ্যমে যদি সে অ্যাকাউন্ট করে এবং সে একটা লেনদেন করে তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু আপনি আসলে 50 টাকা বোনাস পেয়ে যাবেন আর আপনার রেফারেন্স কাউন্ট করা শুরু করে দিবে। সো এই তো গেল হচ্ছিল যে রেফার করতেছে তার বোনাস। এবার আসলে আপনি যদি এই রেফারেল লিঙ্ক বা ভিডিও ডিসক্রিপশনে আমাদের যে লিঙ্ক আছে সেটাও ইউজ করতে পারেন। সেটা ইউজ করে যদি আপনি আসলে bKash অ্যাপ ডাউনলোড করে রেজিস্ট্রেশন করে আপনি যদি লগ ইন করেন তাহলে সেই ক্ষেত্রে লগ ইনের জন্য আপনি পাবেন হচ্ছিল 25 টাকা বোনাস। এছাড়াও আপনি যদি আসলে যে কোনো নাম্বারে 25 টাকা রিচার্জ করেন তাহলে 25 টাকা পাবেন হচ্ছে ক্যাশব্যাক। এবং অ্যাকাউন্ট খোলার 1 মাসের মধ্যে মানে যেদিন আপনি অ্যাকাউন্ট খুলছেন তার 1 মাসের মধ্যে যদি আপনি আসলে অ্যাড মানি করেন মানে কার্ড টু bKash করেন বা আপনি আসলে বিল পে করেন, যে কোনো একটা বিল আপনি যদি পে করেন বা আপনি যদি আসলে সেন্ড মানি করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি পাবেন হচ্ছিল 25 টাকা ক্যাশব্যাক। এছাড়াও অ্যাকাউন্ট খোলার দ্বিতীয় মাসে মানে প্রথম মাস শেষ হওয়ার পরে পরবর্তী মাসে আপনি যদি আসলে অ্যাড মানি করেন, কার্ড থেকে যদি কোনো অ্যাড মানি করেন বা আপনি হচ্ছিল কোনো একটা বিল পেমেন্ট করেন বা আপনি যদি সেন্ড মানি করেন বা আপনি যদি রিচার্জ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি পাবেন হচ্ছিল 50 টাকা ক্যাশব্যাক। সো বুঝতেই পারছেন যে এক্সাইটিং অফার। সো এই ক্ষেত্রে বেশি বেশি রেফার করে আপনি কিন্তু আসলে অনেক কিছু জিতে নিতে পারেন। আর যারা রেফারেল লিঙ্ক ইউজ করে আপনি আসলে অ্যাকাউন্ট করবেন বা ফার্স্ট টাইম হচ্ছিল bKash-এ লগ ইন করবেন তাদের জন্য কিন্তু বোনাস থাকতেছে। সো বিস্তারিত কিন্তু ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে গিয়ে আরও ডিটেলসে জেনে নিতে পারেন। সো আজকে এই পর্যন্ত অ্যাকচুয়ালি আপনার কাছে bKash-এর এই এক্সট্রা মানি ইনকাম করার জন্য যে অপশনটা সেটা আপনার কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আপনি আসলে কোন মোবাইল ব্যাংকিং সার্ভিসটা ইউজ করছেন সেটাও কমেন্টস করে জানাবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।